আমি এখন যে কবিতাটি শোনাবো সেটি হচ্ছে পূর্ণেন্দু পত্রীর কবিতা শরৎ বাজাতে জানলে। আমার এমন কিছু দুঃখ আছে যার নাম তিলক কামড়, এমন কিছু স্মৃতি যা সিন্ধু ভৈরবী, জয় জয়ন্তীর মতো বহু ক্ষত রয়ে গেছে ভিতর দেওয়ালে, কিছু কিছু অভিমান ইমন কল্যাণ। শরৎ বাজাতে জানলে বড় ভালো হতো, পুরুষ কিভাবে কাঁদে সেই শুধু জানে। কার্পেটে সাজানো প্রিয় অন্তঃপুরে ঢুকে গেছে জল, মুহুরু মুহু নৌকা ডুবি, ভেসে যায় বিরুদ্ধ নোঙর। পৃথিবীর যাবতীয় প্রেমিকের সপ্তডিঙা ডুবেছে যেখানে, সেখানে নারীর মতো পদ্ম ফুটে থাকে, জল হাসে, জল তার চুরি পরা হাতে নর্তকীর মতো নেচে ঘুরে ঘুরে ঘাগড়াচ্ছ বলে সব কিছুকে কেড়ে নেয়, কেড়ে নিয়ে ফের ভরে দেয়। বাসি হয়ে যাওয়া বুকে পদ্মগন্ধ, প্রকাণ্ড উদ্যান এই অপরূপ ধ্বংস, মরচে পড়া ঘরে দৌড়ে চাপা রঙের এই চুনকাম, দরবারি কানাড়া এই রিনাম। শরৎ বাজাতে জানলে বড় ভালো হতো, পুরুষ কিভাবে বাঁচে সেই শুধু জানে। নমস্কার।